আসসালামু আলাইকুম, দিস ইজ আয়েশা ফ্রম আয়েশাস ওয়ার্ল্ড। আজকে একটি আনবক্সিং ভিডিও নিয়ে হাজির হলাম। আমি দারাজ থেকে কম বাজেটে কী কী প্রোডাক্ট কিনলাম তাই নিয়ে আজকের ভিডিওটি। সো লেটস গেট স্টার্টেড। ফার্স্টেই 5 পেয়ার্সের শু কম্পিউটার দিয়ে স্টার্ট করছি। আমি অনলাইনে অনেকগুলো পেজ সার্চ করেছি এবং তারা অনলি 1 পেয়ার্সই বলে 60 থেকে 70 টাকা এগুলোর দাম। সেখানে দারাজে আমি পাচ্ছি 150 টাকা 5 পেয়ার্স উইথ ডেলিভারি চার্জ। এখন বলি প্রোডাক্ট নিয়ে, এটা অনেক ভালো, কমফোর্টেবল ছিল। হিল পরলে যাদের আমার মতো পায়ে ফুসকা পড়ে যায় তারা এটা নিতে পারে। এটা লাগানো যায় খুব সহজে, জাস্ট পেছনের স্টিকারটা খুলে লাগিয়ে নিলেই হয়ে যাবে। যারা বলেন দারাজে অর্ডার করলে ভালো জিনিস পাওয়া যায় না, তাদেরকে বলছি রিভিউগুলো ভালো করে পড়ে অর্ডার করলেই ভালো জিনিস পাওয়া যায়, যেমনটা আমি সবসময় পেয়ে এসেছি। কমই খারাপ জিনিস পেয়েছি। দেন আমি এনি3 আইটেম থেকে 3টি প্রোডাক্ট অর্ডার করি, যা 475 টাকা। ইন্ডিভিজুয়াল কোনটা কোন প্রাইস আমি সেটা মনে নাই আমার, যাই হোক। সো চলেন দেখি এগুলোর ভিতর কী কী আছে। ফার্স্টেই ছিল ফেক নেলস পিঙ্ক কালারের, যা আমার অনেক বেশি পছন্দ হয়েছিল। এখানে 24টা নেলস ছিল, একটা ফাইলার এবং একটি গ্লু স্টিক। তারপর ছিল একটা কানে গলায় সেট, গ্রিন কালারের একটি পেন্ডেন্ট টাইপের চেইন, যা মোটামুটি সুন্দর এবং কোয়ালিটিও মোটামুটি ভালোই ছিল। তবে হ্যাঁ, এটার সাথে যে ইয়াররিংস ছিল ওইটা অনেক সুন্দর ছিল, আমার কাছে অনেক ক্লাসি আর এলিগেন্ট লেগেছে। যদিও ম্যাক্সিমাম টাইম হিজাব ক্যারি করি, তারপরও ওইটা আমার অনেক ভালো লেগেছে। একদিন এটা পেয়ার আপ করবো। চেইনের তুলনায় ইয়াররিংসের কোয়ালিটি কিন্তু ভালো ছিল। ও, এইটার সাথে একটা ফিঙ্গার রিংও ছিল গ্রিন কালারের, সবগুলোই সেম। এটা অনেক ভালো লেগেছিল। তারপর অর্ডার করেছিলাম একটা ইলেকট্রিক টুথব্রাশ, এটার কোয়ালিটি অনেক ভালো ছিল। এটার সাথে 2টা হেডও ছিল এক্সট্রা, এটা ব্যাটারি চালিত। অ্যান্ড দ্যাটস অল ফর টুডে। কেমন লাগলো আমার দারাজ হল কমেন্ট করে জানাতে বলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। থ্যাংক ইউ, টাটা।